আসসালামু আলাইকুম। কৃষি টিভি বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আমি আসছি হচ্ছে মূলত মনির বের লফটে। আপনাদেরকে আগেও কিছু প্রতিবেদন দেখাইছি মনির বের লফটের। তা আজকে আবারও মনির বের লফটে চলে আসছিলাম। আর মনির বের ঠিকানা হচ্ছে বাড্ডা লিং রোড, এবং ওইখান থেকে রিক্সা যুগে আপনারা চলে আসতে পারেন। পাইরে স্কুল বললে আপনাদেরকে নিয়ে আসবে, রিক্সা নেবে, রিক্সা ভাড়া নেবে হচ্ছে 20 টাকা। তো উনি মূলত গিরিবাজ আইটেমের যে কালেকশনগুলো আছে ওনার কাছে সবচেয়ে বেশি। আপনাদের যাদের গিরিবাজ আইটেম দরকার এবং কবুতর বেশি উড়াতে পছন্দ করেন তারা মনির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি উনি কম দামে দিতে পারবে। তো মনির ভাই আপনার নাম্বারটা যদি একটু বলে দেন। 0196 0196 10 10 98 98 599 599। আরেকটা নাম্বার আছে, ইমো নাম্বার আছে 0178 0178 77 77 51 51 3 3। আচ্ছা, এই নাম্বারে রইলো মনির ভাই ইমো। যাদের ইমো দরকার দেখে শুনে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আর ঢাকার ভিতরে যারা আছেন ভাই লফটে ভিজিট করে সরাসরি আইসা নিতে পারেন। তো মনির ভাই আজকে কী কী বেচা হবে একটু দেখান দর্শকদের। দুবাজ আছে। দুবাস এখানে আমরা যা দেখাবো সবগুলাই কি জোড়া আছে? হ্যাঁ, সব জোড়া দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, এই যে দুবাস। হ্যাঁ, এটা হলো মাদি। ঠিক আছে, এটা পাকে মাইর আছে কিন্তু বাচ্চা আমের বাচ্চা ক্লিয়ার। হ্যাঁ, ক্লিয়ার এবং লাল আসে, বাচ্চা লাল। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা লাল আসে। ঠিক আছে, এটা দুবাস, এটা হলো মাদিটা না? হ্যাঁ, মাদি। ঠিক আছে। আচ্ছা মনির ভাই এগুলা দুবাস কেমন দেওয়া যায় জোড়া? জোড়া রানিং তো না? রানিং 2500 3000। 2500 থেকে 3000 আলোচনা সাপেক্ষে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তারপরে কালদম আছে। আচ্ছা কালদম বিক্রি হবে কিছু এইখানের মধ্যে। দেখেন যারা উড়াইতে পছন্দ করেন আশা করি কালদম পছন্দ করেন। এই যে দেখেন কালদম, কালদমের চোখ। চোখ দেখেন, পাখার ইয়েটা দেখেন, দমটা দেখেন। একটু মাইর আছে আর ফ্রেশও আছে। আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন কোয়ালিটির আছে আর কি, দাম বুঝে কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দেখতে পারতেছেন কোয়ালিটিটা কবুতরের। এই যে দেখেন কালদম, এই কোয়ালিটি মনির ভাই কেমন পড়ে কালদমের? এই কোয়ালিটি আপনার এরা নরের সিট নাই কিন্তু মাদিতে দুই একটা সিট আছে। ঠিক আছে, আর ফ্রেশ মাদিও আছে। এটা কেমন দেওয়া যায়? এটা নর যদি শুধু সিঙ্গেল মাদি না তাহলে এক রেট, আবার নর সহ নিলে আবার রেট একটু বেশি। নর মাদি জোড়া কত দিবেন? জোড়া 3000 টাকা রাখা যাবে। আচ্ছা জোড়া 3000 দেওয়া যাবে, আর সিঙ্গেল নিলে কিছুটা কম বেশি হবে। হ্যাঁ, কম বেশি হবে। আচ্ছা, আর কোয়ালিটি ফুল গুলা দেখান একটু। কোয়ালিটি ফুল। আচ্ছা যেটার কোয়ালিটি ভালো এটাও দেখাচ্ছি আমরা আপনাদেরকে ভিউয়ার্স। এই যে এটা হলো চুইঠাল, এই যে একদম পুরো পাক ফ্রেশ। আচ্ছা আচ্ছা, চুইঠালের মধ্যে না? হ্যাঁ, চুইঠাল। এই যে দেখতে পাচ্ছেন চুইঠালের মধ্যে ভিউয়ার্স। আবার এই যে নতুন দর্শক তো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই যে দেখেন ডানাগুলা দেখাচ্ছি আমরা আপনাদেরকে। চুইঠাল চোখটা একটু দেখেন তো ভাই। এই যে দেখেন আপনারা চোখ। তো মনির ভাই এটা প্রাইস কেমন আছে? এটা তো একটু ভালো জাতের। হ্যাঁ, চুইঠাল আপনার 6000 টাকা রাখা যাবে। চুইঠাল রাখা যায় 6000 না? আচ্ছা ঠিক আছে, দেখলেন কালদম চুইঠালটার দাম একটু বেশি আছে, আপনারা যাদের দরকার যোগাযোগ করবেন। সেই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি লাল দুবাস। এই যে দেখতে পাচ্ছেন লাল দুবাস, এটা মনে হয় ফ্রেশ আছে তো না? হ্যাঁ, ফ্রেশ আছে, একদম ফ্রেশ। আচ্ছা দেখতে পাচ্ছেন এই লাল দুবাসটা কিন্তু ভিউয়ার্স ফ্রেশ আছে। পাখার দমটা একটু দেখাবেন, পাখা দমটা একটু দেখান। চোখটা দেখি মনির ভাই একটু। এ হলো চোখ, দেখতে পাচ্ছেন লাল দুবাস ভিউয়ার্স। মনির ভাই এটার সাথে কি জোড়া আছে? হ্যাঁ, জোড়া আছে। আচ্ছা এটার সাথে, এটা কি নর না মাদি? এটা মাদি। মাদি, আচ্ছা আচ্ছা। এটা জোড়াটা কি এটার ভিতরে আছে? না, জোড়া ভিতরে অন্য জায়গায়। আচ্ছা এটার কত দাম কত দেওয়া যায় লাল দুবাস? লাল গোবাস আপনার 6000 টাকা। ডিম বাচ্চা রানিং। আচ্ছা দেখতে পাচ্ছেন ডিম বাচ্চা রানিং লাল দুবাসের দামটা বলে দিলাম। কালো গোবাস। আচ্ছা কালো দুবাস। দুবাস সবগুলো মোটামুটি অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন চোখটা কাছ থেকে দেখাই, পাখার দমটা একটু দেখাই দেন ভাই। এই যে পাখা, একটা পাখ মাইর আছে, একটা পাখা একটু সমস্যা, আর বাকি সব ঠিক আছে। ঠিক আছে, দমটা ঠিক আছে না? সব ঠিক আছে। দমটা একটু দেখান তো ভাই। এই যে দেখেন ভিউয়ার্স দমটা। তো কালো দুবাস কত দেওয়া যায় ভাই? কালো গোবাস ভালো নর আছে আমার কাছে, যদি নর ভালো আমি মাটির সাথে মিলাই না তাহলে 5-6 হাজার টাকা রাখা যাবে। 5 থেকে 6 এর ভিতরে, বাকিটা আলোচনা সাপেক্ষে কথা বলে আপনারা নেবেন। কিন্তু এখানে যারা ভালো কোয়ালিটি চান নিতে পারেন। লাল বাচ্চা বের হবে, লাল দোবাস। কারণ আপনার এখানে কোনো বাজারের কবুতর নাই। না না না, মূলত এখানে মনির ভাই জিনিস একটু দাম থাকার পিছনে কারণ হয়তো বা, আর উনি নিজে ব্রিডিং করে, ঠিক আছে।
নিজে ব্রিড করলে আপনারা নিজেরাও জানেন যে রেজাল্ট করা কবুতর থাকে অনেকগুলা, কিংবা গ্যারান্টি দেওয়া যায়, এই জন্য অনেক সময় দাম 19-20 হয়, বাকিটা আপনারা কথা বলে নেবেন। তারপরে মনির ভাই এই যে একটা বাগা মাদি আছে, বাঘা মাদি, এটার সাথে জোড়া দেওয়া যায় না? জোড়া দেওয়া যায়, মাদি সিঙ্গেলও দেওয়া যায়? হ্যাঁ সিঙ্গেলও দেওয়া যাবে, কিন্তু এটি অনেক হাই কোয়ালিটির কবুতর। আচ্ছা আচ্ছা, এগুলো উড়ে কেমন? এগুলা ওরা এখন কি বলবো, এখন যে নেবে যদি আইসা বাচ্চা আছে উড়েই দেখাই দেবো, ঠিক আছে? মানে ডাইরেক্ট আপনি বাসা থেকে উড়ে এসে দেখে নিতে পারবেন? দেখে নিতে পারবো, ঠিক আছে? এটির বাচ্চা আছে আমার ঘরে। আচ্ছা আচ্ছা, চোখটা একটু দেখেন ভাই। এটি খুবই উন্নত মানের কবুতর, বাগা আছে, ঠিক আছে? ঠিক আছে, এগুলো মানে ওড়ার জন্য ভালো? অনেক ভালো, অনেক অনেক, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওড়ার জন্য যারা কবুতর পছন্দ করেন, এই কবুতরগুলো পছন্দ করতে পারেন। বা অনেকে রেস খেলতে চায়, হ্যাঁ রেস খেলতে আপনি তো রেসের কবুতরও দিতে পারবেন। রেসের কবুতর আমার কাছে আরো বেশি। আচ্ছা মনির ভাই, এটা সিঙ্গেল কত দিবেন আর জোড়া করে দিলে কত দিবেন? সিঙ্গেল যদি এটা নেয় তাহলে মনে করেন আপনার 2000 টাকা রাখবো। 2000? আর জোড়া যদি করে দেন? জোড়া করে দিলে 4000 টাকা রাখবো। 4000 এর মতো? হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। আর আরও কিছু কালেকশন আমরা দেখাচ্ছি মনির ভাইয়ের লফট থেকে ভিউয়ার্স আপনাদেরকে, যেগুলো বিক্রি করার মতো আছে। আচ্ছা, এই লফটার ভিতরে কিছু কবুতর সেল হবে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। মনির ভাই একটু দেখান কোনগুলা বিক্রি করার মতো আপনার। যে যে কোয়ালিটি নিতে চাই, ঠিক আছে? মানে গিরিবাজের মধ্যে যে ধরনের কোয়ালিটি চাই আপনি দিতে পারবেন? আচ্ছা, এক কথায় গিরিবাজ আপনারা যে ধরনের কোয়ালিটি চান উড়ানোর জন্য, কিংবা গলা ঘষা বা সবুজ গলা, সবই দিতে পারবে। এই যে দেখেন একটা গিরিবাজ, আর একটা এই যে চোখ দেখেন, এটা সারাসারি লাইনে, সারাসারি লাইনের না? ইনশাআল্লাহ এর বাচ্চাও আছে। আচ্ছা, এটার বাচ্চাও আছে আপনার কাছে না? হ্যাঁ বাচ্চা আছে। আচ্ছা, মনির ভাইয়ের কাছে এগুলোর বাচ্চাও আছে। পাখার দমটা একটু দেখেন, এটা কোনো ডিস্টার্ব নাই তো? না না না, কোনো সমস্যা নেই, সব রানিং করবে। আচ্ছা আচ্ছা, রানিং ডিম বাচ্চা করে ফেলছে। পুরুষ আছে তো, এগুলো আলাদা আছে। এটা মনির ভাই কেমন দেওয়া যায় দাম জোড়া? এগুলো জোড়া 3000 এরকম। 3-এর মতো না? 3000 টাকা। আচ্ছা ঠিক আছে, এগুলো রাখা যাচ্ছে বিয়ার 3-এর মতো করে। তারপরে আর কি কি আছে? এগুলো সব মাটি। আচ্ছা, এই যে দেখতে পারতেছেন এইখানের মধ্যে আরেকটা পেয়ার, আরেকটা কবুতর। এটা মনির ভাই, এটা এই যে বয়স কেমন হয়েছে? ডিম বাচ্চা রানিং? হ্যাঁ রানিং রানিং কবুতর, আমি এক ট্রিপ বাচ্চা নিয়ে আলাদা করছি, আবার আরেকটা। এখানে আমরা যা দেখতেছি সবগুলোই রানিং কবুতর না? আচ্ছা ঠিক আছে, এই সবগুলোই রানিং দেখতে পারতেছেন। এটার সাথে জোড়া কোনটা? জোড়া আছে ভিতরে, জোড়াগুলো আলাদা না? নর আলাদা। আচ্ছা, এটা আপনি সিঙ্গেল কত দিবেন আর জোড়া কত দিবেন? সিঙ্গেল যদি নেয় কেউ তাহলে 1500 টাকা রাখুন। 1500? আর ডিম বাচ্চা গ্যারান্টি? গ্যারান্টি, 100% গ্যারান্টি। আচ্ছা ঠিক আছে। তারপরে আর কি কি আছে একটু দেখান। এই যে দেখতেছেন আরেকটা মাদি ভিউয়ার্স, এই যে দেখেন খুব সুন্দর মাদিটা, এগুলো পাখা দম আর চোখটা দেখেন ভাই, অনেক অনেক সুন্দর কবুতর, এবং এটা সারাসারির জন্য বেস্ট, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, দমটা হলো এই যে দেখেন দম। মনির ভাই, এটা প্রাইস কেমন রাখবেন? এটা 2000 টাকা পড়বে সিঙ্গেল। 2000? আর জোড়া দিলে? জোড়া দিলে যদি জোড়া নর আছে, বিভিন্ন সাইজের নর বা বিভিন্ন মানে কোয়ালিটি, নর বুঝে আর কি? হ্যাঁ নর বুঝে যদি কেউ নিতে চায় তাহলে 3-4 এর ভিতরে পড়বে আর কি? 3-4 এর ভিতরে। আচ্ছা ঠিক আছে, বাকিটা কোয়ালিটি এবং আলোচনার ভিতরে। এই পাশে লাল চুল্লি আছে। লাল চুল্লি? আচ্ছা, অনেকে লাল চুল্লি খুঁজছিলেন মনে হয় আমার চ্যানেলে, এই যে দেখেন আপনাদের জন্য ওই লাল চুল্লি। এটাতে লাল দোবাজ দিয়ে দিব। অরিজিনাল লাল চুল্লি না? অরিজিনাল, ঠিক আছে? লাল এর সাথে দোবাজ অরিজিনাল নরও আছে? নর আছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন লাল চুল্লি, যাদের দরকার যোগাযোগ করতে পারেন। দমটা দেখি ভাই একটু, এই যে দেখেন দম, চোখটা একটু দেখি মনে ভাই, এলো লাল চুল্লির চোখ দেখেন। তো মনে ভাই, লাল চুল্লি কেমন দেওয়া যায়? এটা আমরা 3000 টাকা হইলে সেল দিয়ে দাও। সিঙ্গেল নাকি জোড়া? জোড়া জোড়া জোড়া। আচ্ছা ঠিক আছে, লাল চুল্লি রাখা যাচ্ছে 3000 টাকা জোড়া। এখানে অনেক ধরনের গিরিবাজ কবুতর আছে, আমরা দেখার চেষ্টা করতেছি মনির ভাইয়ের লফট থেকে ভিউয়ার্স আপনাদেরকে। বাগা মাদি। বাঘা মাদি না? এই দেখতেছেন একটা বাঘা মাদি, খুব চমৎকার। তা বাঘা মাদিটা মনির ভাই, এটার সাথে কি জোড়া আছে? জোড়া আছে, প্রত্যেকটার সাথে জোড়া আছে। প্রত্যেকটার সাথে জোড়া আছে? আচ্ছা দেখি বাঘা মাদিটা, এই যে দেখেন পাখা। তারপরে মনির ভাই চোখটা একটু দেখি আমরা। এরই যদি যে সারাসারি করবো, যে অনেক সুন্দর, মানে সারাসারি লাইনের আর কি। এই যে দেখেন চোখ ভিউয়ার্স। তো মনির ভাই, এটা কেমন দেওয়া যায় প্রাইস? এটা আপনার জোড়া 4000 টাকা রাখা যায়। জোড়া দেওয়া যায় 4000?
আচ্ছা ঠিক আছে, বাকিটা আলোচনা সাপেক্ষে। আলোচনার সাপেক্ষে। তারপরে আরও কি কি আছে আমরা একটু দেখানোর চেষ্টা করি মনির ভাইয়ের সাথে সাক্ষাৎকারের মাধ্যমে ভিউয়ার্স আপনাদেরকে। কারণ অনেকেই আছেন শৌখিন, প্রায় সময় দেখি আপনারা উড়ানোর কবুতরের কথা বলেন কিংবা গিরিবাজ দেখানোর কথা বলেন, তো মাঝে মধ্যে গিরিবাজ দেখানোর চেষ্টা করি আমি আপনাদের। এটা পাখি মাদি আছে, পাখি মাদি না, এই যে দেখতে পাচ্ছেন পাখি মাদি, এই যে চোখটা দেখেন কাছ থেকে, আর দম আর পাখাটা একটু দেখেন ভাই। এই যে পাখা, এলো দম, সরি এলো পাখা, আর দমটা একটু দেখেন। দামটা হবে পুরো যেত ওই জন্য একটু ইসি নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এটা মনির ভাই কেমন প্রাইস দিবেন? এটা 2000 টাকা রাখা যাবে মাদিটা, সিঙ্গেল মাদি। আচ্ছা 2000 টাকা দেওয়া যায় সিঙ্গেল মাদি না, আর জোড়া মিলিয়ে নিলে বাকিটা কোয়ালিটির উপরে। কোয়ালিটির উপরে। আচ্ছা ঠিক আছে, দেখতেছেন এইটার ভিতরে এগুলোই সেল হবে না? এগুলো তারপর আমি একবার দেখাই দিয়ে দেখেন এখানে যে কোয়ালিটিগুলো আছে কিংবা জাতটা আছে এগুলো আপনারা দেখেন। এই কবুতরগুলো যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করেন। এই যে দেখেন এখানে তো সবগুলাই সেল হবে না? সব ছেলের মাদি আছে। এই যে দেখেন ভিউয়ার্স, এখানের মধ্যে এগুলো কি নর না মাদি? সব মাদি। আচ্ছা সবগুলো হচ্ছে মাদি। আপনারা যদি নর মিলিয়ে নিতে চান মনির ভাই আপনাদেরকে নর মিলিয়ে দেবে ইনশাল্লাহ। এই যে দেখেন মনির ভাই নাম্বারটা একটু বলে দেন তো। 0178 0178 77 51 51 51 333। 333। আচ্ছা মনির ভাই ইমো নাম্বারটা? এটা ইমো না? আচ্ছা মনির ভাই ইমো নাম্বারটা দেওয়া থাকলো, এবং এই কোয়ালিটিগুলো আমি দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। এই কোয়ালিটির যাদের প্রয়োজন তারা মনির ভাইয়ের সাথে যোগাযোগ করেন। এই যে আরেকটা পাশে দেখাচ্ছি আমি, এই যে এইখানে সবগুলো বিক্রি হবে। যাদের এই কবুতরগুলো দরকার মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন ভিউয়ার্স, আমি আপনাদেরকে কিছু কবুতরের দাম জানানোর চেষ্টা করলাম, কিন্তু মূলত এখানে সবগুলোই বিক্রি হবে। ভাই নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন এবং ফোন করে যাদের প্রয়োজন চলে আসবেন। তো ভিউয়ার্স এখন আমি প্রথম পর্বতে বিদায় নিচ্ছি, দ্বিতীয় আরেকটা পর্ব করব, দ্বিতীয় পর্বটা আপনারা দেখবেন। এই পর্বতে ভিউয়ার্স বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।